আসসালামু আলাইকুম। লিজাস কুকিংয়ে সবাইকে স্বাগতম। আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি এপিসোড দেখার জন্য। আজকে আমি তৈরি করব গরুর জিহ্বার মাংস ভুনা রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন। এখানে আমি জিহ্বার মাংসগুলো নিয়ে নিয়েছি। আর এই মাংসগুলোকে আমি এতটুকু পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও ছোট কিংবা আরও বড় করে কেটে নিতে পারেন। এবার এই মাংসগুলোকে রান্না করার পালা। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি একটি তেজপাতা মাঝখান থেকে চিড়ে, 3 টুকরো দারুচিনি, 4-5টি এলাচ, 4-5টি লবঙ্গ। এবার এই মশলাগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন এই মশলা থেকে একটু ফ্লেভার বের হবে ঠিক সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 4-5 কোয়া রসুন কুচি। এবার এই পেঁয়াজ এবং রসুনগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা লোতে রেখে এগুলোকে আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। ঠিক যখন এরকম একটু কালার চলে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়া। আর এখানে মরিচের গুঁড়া নিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এবার এই মশলাগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের মাংসের পরিমাণ বুঝে মশলাগুলো কিন্তু কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। এবার এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু পানি। আর এই পানিটা দিয়েই এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাগুলো যত ভালোভাবে কষানো হয়ে যাবে এই মাংসটা কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো মশলা তো কষানো হয়ে গিয়েছে। এবার এই মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি সেই গরুর জিহ্বার মাংসগুলোকে। আর এই মাংসগুলোকে দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এই মশলাগুলোর সঙ্গে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে। আর চুলার আঁচটা লোতে রেখে কিন্তু এই মাংসগুলোকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই মাংসগুলোকে আমরা যতটা বেশি সময় ধরে কষিয়ে নেব ততই কিন্তু এই মাংসটা খেতে ভালো লাগবে। এই পর্যায়ে এখানে আমি আরও কিছুটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এর ঝোলটা কিন্তু একদম ঘন হবে আর এটা একদম মাখা মাখা হবে। এটা খেতে ভীষণ ভালো লাগবে। পেঁয়াজগুলো দেওয়ার পর আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি 10 মিনিট। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। তো আমার এই মাংসগুলো থেকে কিন্তু বেশ কিছুটা পানি উঠেছে। আর এই মাংসের মধ্যে কিন্তু এক্সট্রা পানি দিয়ে কষিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। যতটুকু পানি উঠেছে এই পানিতেই কিন্তু এই মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। আমি কিন্তু চুলার আঁচটা লোতে রেখেছি। আর চুলার আঁচটা লোতে রেখে এই পানিতেই কিন্তু আমি এই ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। আর ঝোলটা যার যার পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি আমার পরিমাণ মতো ঝোলটাকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই মাংসের মধ্যে ঝোলটা রাখবো না, একদম মাখা মাখা করব, সেজন্য আমি একটু কম করে দিয়ে দিলাম। ঝোল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি 10 মিনিট। ফিরে আসছি 10 মিনিট পর। ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি একটু পর পর কিন্তু ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। আর অবশ্যই এটাকে একটু বারবার চেক করে দেখে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে নিচে থেকে যেন পোড়া লেগে না যায়। নিচে থেকে যদি পোড়া লেগে যায় তাহলে কিন্তু এই মাংসটা খেতে একদমই ভালো লাগবে না। আর আমি যেই প্রসেসে এই মাংসটা রান্না করলাম এই প্রসেসে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন এটা কতটা টেস্টি আর কতটা মজার। আমার এই মাংস রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আর অবশ্যই কিন্তু এখানে ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এর টেস্টটা 1000 গুণ বেড়ে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো জিরার গুঁড়াটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এর সাথে কিন্তু আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস,
আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা একেবারে নতুন রাঁধুনি, আশা করি আমার আজকের রেসিপিটি তাদের কাজে আসবে। আর যারা একবারও এইভাবে জিহ্বার মাংস রান্না করে খেয়ে দেখেন নাই, তারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমার বিশ্বাস আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।